আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমরা এই বাস্কেটটি নিয়ে আজকে বের হয়ে গিয়েছি জঙ্গলের ভিতরে কিছু গান কালেক্ট করার জন্য। দেখা যাক আজকে আমরা কি গান খুঁজে পাই গ্যাস। আমরা বাস্কেটটি জঙ্গলের ভিতর থেকে ভরে আনবো। ওয়াও, গান! ওয়াও গ্যাস গ্যাস গ্যাস, দেখো দেখো দেখো। হো হো হো, ওয়াও গ্যাস দেখো। বাস্কেটটি এখানে রেখে দেবো আর তোমাদেরকে দেখাচ্ছি গ্যাস দেখো। ওয়াও গাইস দেখো, এখানে রয়েছে অনেকগুলো গান। ওহো গাইস দেখো, এই সবগুলোকে আমরা বাস্কেটের ভিতরে ভরে নেব। গাইস দেখো, এখানে রয়েছে খুব চমৎকার একটি গান, ব্ল্যাক অ্যান্ড রেড কালারের। গাইস দেখো, এরপর রয়েছে একটি বিগ রাইফেল। দেখো, দেখতে খুব চমৎকার এবং অসাম কালারফুলি। ওয়াও বিগ রাইফেল। এখানে রয়েছে ফুল ব্ল্যাক কালার একটি গান। দেখো, খুব চমৎকার এবং ওয়াসাম ফুল ব্ল্যাক কালার গান। ওয়াও, এরপর রয়েছে আরও একটি গোল্ড কালারের খুব চমৎকার একটি গান। ওয়াও, এবং এখানে রয়েছে গোল্ড অ্যান্ড ব্ল্যাক কালার গান। ওয়াও, এখানে রয়েছে একটি খুব চমৎকার আর্মি গান। দেখো, দেখতে খুব চমৎকার এবং ওয়াসাম আর্মি গান। ওয়াও হো হো হো, দেখো ফুল ব্ল্যাক কালার আরও একটি চমৎকার গান। এবং এখানে রয়েছে একটি মিলিটারি গান। দেখো, দেখতে খুব চমৎকার এবং ওয়াসাম মিলিটারি গান। ওয়াও হো হো, দেখো গাইস, দেখতে খুব চমৎকার এবং ওয়াসাম। ওয়াও হো হো হো, দেখো। ওয়াও শটগান। গাইস, আমরা বাস্কেটটিকে এখানে এগিয়ে নিব যাতে খুব সহজ হয়। দেখো, এখানে হচ্ছে আরো একটি চমৎকার শটগান। ওয়াও হো হো হো, পম্প অ্যাকশন, ওয়াসাম হো হো হো। ওয়াও, দেখো গাইস দেখো, ওয়াসাম। এবং এরপর রয়েছে আরো একটি চমৎকার গান। দেখো, হো হো হো, ওয়াও। এরপর রয়েছে আর একটি সুন্দর গান। ওয়াও, দিস ইজ এ স্মল গান। ওয়াও হো হো হো, দেখো চমৎকার রাইফেল। গাছ দেখো, আমাদের বাস্কেটে কিন্তু সম্পূর্ণ ভরে গিয়েছে এবং এখানে আর আটতেছে না। ওয়াও, আর্মি গান, ফুল ব্ল্যাক কালার গান। ওয়াও, এ আয়ার কামেন। ওয়াও, আরো একটি চমৎকার গান। এরপর রয়েছে একটু বিগ মিলিটারি গান। দেখো, ওয়াসাম হো হো হো। গাইস, আমাদের বাস্কেটে সম্পূর্ণ ভরে গিয়েছে। হো হো। আসসালামু আলাইকুম।